হ্যালো ভিউয়ার্স, বাইক ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি নমস্কার, আদাব। আজকে আমি আপনাদের দেখাবো আপনার বাইকের ইঞ্জিন থেকে ব্যাট ব্যাট যদি শব্দ আসে তাহলে এই শব্দটা কোন জায়গা থেকে আসতেছে সেটা আপনার বুঝতে হবে। তো এই শব্দটা আপনি কিভাবে সমাধান করবেন আমি আপনাদের প্র্যাকটিক্যালি ভাবে দেখাবো। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইক থেকে যদি ব্যাট ব্যাট শব্দ হয় তো এই শব্দ আপনি কিভাবে সমাধান করবেন। তো আমি বাইকটা আপনাদের স্টার্ট করে দেখাচ্ছি, দেখেন। হাসানো ক্যামেরা দেখেন, তো এই শব্দটা কোন জায়গা থেকে আসতেছে সেটা আপনার বুঝতে হবে। যদি না বুঝে যদি সারা এদিক ওদিক খুঁজেন তাহলে হবে না। এই আওয়াজটা কোন দিক থেকে আসতেছে তো আমি আপনাদের প্র্যাকটিক্যালিভাবে দেখাচ্ছি। এই সমস্যার সমাধান করার জন্য আপনাদের প্রথমে স্যালেঞ্জার পাইপ তুলতে হবে। এখানে দুইটা বল্টু আছে ইঞ্জিনের সাথে লাগানো, সরি দুইটা নাট আছে। এই 12 নং নাট দুটা প্রথমে খুলে নেবেন। খোলার পর একটা 14 নম্বর, দেখেন 14 নং একটা বল্টু আছে আর ভিতরে হতে 17 নং একটা নাট আছে। এভাবে ধরবেন, এভাবে ধরে এভাবে খুলবেন। এই বল্টুটা খোলার পর এই স্যালেঞ্জার পাইপের এইভাবে স্যালেঞ্জার পাইপটা খুলবেন। দেখেন এই আওয়াজটা আসতেছে যে এই স্যালেঞ্জার পাইপের মুখটা দেখেন। এই স্যালেঞ্জার পাইপের মুখ বরাবর একটা কলার বন্ধ, এরকম একটা কলার থাকে। এই কলারটা যদি ভিতরে যদি এই জায়গায় থাকে, এই ইঞ্জিন হেডের মধ্যে থাকে, যে জায়গায় সিলিন্ডার ফিটিং হয়, এই কলারটা যদি নষ্ট হয়ে যায় বা পুড়ে যায় তাহলে সিলিন্ডার পাইপ থেকে ব্যাট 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 শব্দ আসবে। তো আপনারা কি করবেন, এরকম একটা কলার এই কলারটা এভাবে বসাবেন। কি গিরিস এই কলারটা লাগানোর আগে এই যে ভিতরে যে কলারটা ছিল সেই কলারটা বের করে নেবেন। এটা নাই একেবারে ফুরে গেছে, কলারটা নাই একেবারে, এটা হয়ে গেছে, একেবারে নষ্ট হয়ে গেছে। তো এরকম একটা নতুন কলার বসাবেন। বসিয়ে সিলিন্ডার পাইপটা লাগাবেন। এভাবে কলার লাগানোর পর সিলিন্ডার পাইপ বসিয়ে এভাবে দুইটা নাট একসাথে টাইট করবেন। হাসানি দেখো, এই দুইটা নাট এক সমানভাবে টাইট করবেন। তারপর এই যে পিছনের যে বল্টুটা খুলছিলেন
14 নং এবং ভিতরে 17 সেটা লাগাবেন। সিলিন্ডার হেড লাগানোর পর বাইকটা স্টার্ট দিয়ে দেখবেন এই সাউন্ডটা আর আছে কিনা, ব্যাট ব্যাট শব্দটা। দেখেন শব্দটা আর নাই, একদম স্মুথ হয়ে গেছে সাউন্ড। যে প্যাট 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 প্যাটের শব্দ আসছিল সিলিন্ডার হেড থেকে, ওই শব্দটা এখন আর নাই। তো এই শব্দটা আসছিল সিলিন্ডারের হেডের মধ্যে যে একটা কলার থাকে সিলিন্ডার পাইপের আওয়াজকে সুন্দর করার জন্য, বা কোনো ভিতর থেকে কোনো বাতাস যাতে লিক না করে। যদি লিক করে তাহলে আপনার সিলিন্ডার পাইপ দিয়ে ব্যাট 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 শব্দ আসবে, ওই কলারটা যদি নষ্ট হয়ে যায় বা ফুরে যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যদি আপনার বাইকের ইঞ্জিন থেকে যদি ব্যাট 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 শব্দ আসে তো আপনার ভালো করে আগে বুঝবেন কোন জায়গা থেকে শব্দটা আসতেছে, তারপর কাজ করবেন। তো আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।